ভাবছেন কেন আমি এইভাবে আঙুল দেখাই? ভাই আমি আর কোনো পোস্ট পারি না। Tell me that you love me, tell me it was worth it. All the pain you caused me, I know that we weren't perfect. I feel I have a curse that nothing I do works. হে গাইস, ওয়েলকাম টু আফসল ইউটিউব চ্যানেল। আমি চৌধুরী অ্যান্ড ওয়েলকাম টু মাই নিউ ব্লগ। সো আজকে টাইটেল আমি থাম্বনেল দেখেছো, অবশ্যই বুঝতে পারতেছো যে আজকে কী জন্য যাচ্ছি আমি আর কী টাইপের ব্লগ এটা। সো আজকে আমার একটি নিউ কম্পিউটার কিনতে যাচ্ছি অ্যান্ড আমার আগে কম্পিউটারটা অনেক স্লো হয়ে গেছে, তো এই জন্য আমি একটা নিউ একটি আপডেট করতেছি কম্পিউটারটা, যেন ভালো তাড়াতাড়ি কাজগুলো এডিটিং করতে পারি। সো আপনাদের জন্য যেন ভালো ভালো ব্লগ বানাতে পারি। সো আজকে যাইতেছি আইডিয়া ভবনে, আমি এখন আছি আমার বাসায়। সো এখন গাইড বের করবো অ্যান্ড আমার পাশে যাচ্ছে আজকে অমিত। সো অমিত আর আমি যাচ্ছি। সো গাইস, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিবা। বন্ধুরা এখন আইডিভিতে যাবো অ্যান্ড চলুন যেতে যেতে কথা হবে। সো আইডিভিতে যাওয়া যাক। কাজল কালো চোখে খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন। তুমি আমার মতো, আমি তোমার মতো, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায়। আপনারা কি ভাবছেন কেন আমি এইভাবে আঙুল দেখাই? ভাই আমি আর কোনো পোস্ট পারি না, এর জন্য এমন আঙুল দেখাই। ও আচ্ছা, তাই ওকে। 15 minutes later. ভিডিও করা যাবে না, বুঝতেছি না, হয়তো বা করোনার জন্য হয়তো ভিডিও করা নিষেধ। Tell me that you love me, tell me it was worth it. All the pain you caused me, I know that we weren't perfect. I feel I have a curse that nothing I do works. And I know that you've been hurt, but I know we've had it worse, yeah. And I don't wanna fake it any more than I have to. Feeling tortured, I grab you, try to snap us both back. 2 hours later. ডেলিভারি কবে দিতে পারবেন? চারটা বাজবে। আজকে কটা বলবো ভাই? খোলা 4টা-5টার ভিতরে পেয়ে যাবেন। কি বলে? হ্যাঁ? So new computer. এটার ভিতরে র্যাম আছে আর উপরে কম্পিউটার আর কি পার্টস নিয়ে যাওয়া হচ্ছে। এটা বিল করা হবে এখন। Later. পিসি নিয়েছে আপনার 3 দিন আগে। এখন না, আমি 1-1.5 বছর পর করতে চাই। যখনই করেন যদি জলে জায়গা পড়ে যায় সেক্ষেত্রে ওয়ারেন্টি পাবেন। সো বাসা চলে যাচ্ছি, আমার কম্পিউটার ডান, বুঝতে পারছ। সো কম্পিউটার কেনা শেষ অ্যান্ড এই কম্পিউটার আমার পাশে। তো এখন সিএনজিতে আসছি, পর বাসে চলে যাবো। তো বাসে গিয়ে দেখা হবে। তো সারাদিন এখানে বসে শেষ, তো বাসে গিয়ে দেখা হবে। খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন। তুমি আমার মতো, আমি। 2 hours later. সো গাইস, চলে আসলাম বাসায় অ্যান্ড এই যে পিসি ডান, এই লাইট লাগানো হয়ে গেছে, 3টা 8GB লাইট সামনে অ্যান্ড
র্যামে লাইট জ্বলতেছে, এটা হলো থার্মালটেকের র্যাম। সো আমি আমার পিসিতে যা যা বিল্ড করছি সো সব কিছু আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো সবগুলোর। সো কেউ যদি চাও তাহলে ওইখান থেকে কালেক্ট করে নিতে পারো। আস্তে আস্তে খুবই মানে রাত হয়ে গেছে, সো আমি আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, আর আমার ক্যামেরাতে চার্জ ছিল না গোপ্রোতে, সো এই জন্য আমি আর ভিডিওটা কমপ্লিট করতে পারি নাই। আর আমার এই মনিটরটা আগে ছিল বাসায়, সো আমি আর মনিটর কিনা হয় নাই। তো কেচিংটা হচ্ছে কুলার মাস্টারের। সো আমি সব কিছু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিওটা। আর যদি ভিডিওটা ভালো লাগে তা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও। আজকের জন্য এই পর্যন্ত, টাটা, বাই বাই অ্যান্ড খুদা হাফেজ। Sand in your feet, feel the breeze in the summertime. Stars in the sky, one dime for a first time. Moving away to the sea, moving away, can't you see? We'll drink any